Good, good, good morning. Good morning, Goju. Good morning. সবাইকে বলে দাও গুড মর্নিং এভরিওয়ান। গুড মর্নিং, গুড মর্নিং। ওই কাবলার মতো কি দেখছিস না? গুড মর্নিং। চলো এবার প্রথমে শুরু করো। গুড মর্নিং। গজুকে দেখো এখানে সবাই ওয়েট মাপতে এসেছে গজু। কি গো গজু ওয়েটটা মাপলে? তোমার ওয়েটটা দেখি তো কত হয়েছে। হাই, তোমার তো জিরো ওয়েট, জিরোর থেকে সরছেই না। হ্যাঁ কি গো গজু, কি করছো তুমি? তোমার ওয়েট নাই? কুটু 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 ওয়েট নাই তোমার? কি গো গজু, ও গজু ওয়েট নাই? খেলার মেশিন পেয়ে গেছো? ওয়েট মেশিনকে খেলার যন্ত্র পেয়েছো? হ্যাঁ খেলার ময়দান একটা বেশ ছোট মাঠ পেয়েছে, তার মধ্যে ঘোরাঘুরি করছে। দেখো যখন নামছে না ঠিক গাড়ির মধ্যে ঘোরাঘুরি করছে, এটা চলো নিয়ে যাবো এটাকে, চলো ঢুকিয়ে দেবো, চলো। এই যে বাবা সবাই গজুকে দেখো নিচে বসে তরমুজ খাচ্ছে, আর উপরে এখানে মা তরমুজ খাচ্ছে, আর গজু মায়ের ভক্ত নিচে বসে তরমুজ খাচ্ছে। কি হচ্ছে গজু, নিচে খাচ্ছ কেন? টেবিলে দেওয়া সত্ত্বেও তুমি নিচে খাচ্ছ কেন? খাওয়ায় এতটাই মগ্ন হয়ে গেছে, তাই না আমার? এই তরমুজ খেতেই এখন ব্যস্ত। খাও খাও গজু, তরমুজ খাও, ভালো করে খাও। গজু তরমুজের লাল অংশের থেকে সবুজ অংশটা বেশি ভালো খায়। লাল অংশটা হাতে করে দিলে বা মুখে করে দিলে খায়, নাহলে সবুজ অংশটা ছাড়িয়ে ছাড়িয়ে ফেলে। তরমুজ খাওয়া ছেড়ে এখন অন্য জিনিস কামড়ানো শুরু করেছে। গজু এখন তরমুজ খাওয়া ছেড়ে অন্য জিনিস কামড়ানো শুরু করেছে। এবারে এটা খেয়ে পরিষ্কার করবে। খেয়েছিস, পরিষ্কার কর নিজে, সব তুলে নিয়ে ডাস্টবিনে ফেল। কে ফেলবে? হ্যাঁ ওই চলে যাচ্ছিস যে, এগুলো কে পরিষ্কার করবে গজু? যা ডাস্টবিনে ফেলবি যা এগুলো তুলে। এই এই এসো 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 এসো। এইটা এই দিক দিয়ে গজু আমাদের খুব ওবিডিয়েন্ট, হাত দিলেই সঙ্গে সঙ্গে চলে যাবে, তাই না গজু? হয়েছে তরমুজ খাওয়া হয়েছে গজু? পালক ভিজে গেছে তো, মুখের পাশের পালক তরমুজের রসে। হ্যাঁ মায়ের গায়ে আবার তরমুজের রস ফেলছিল। সবাইকে হাই বলে দাও, হাই বলো। গজু আমার বুঝু, বুঝছো না? গজু আউ, আমার মুখে আর তরমুজ নেই কিন্তু গজু। কি দেখছো বাইরে? দেখছো বাইরে অ্যাকচুয়ালি কনস্ট্রাকশন হচ্ছে, সেইটাই হচ্ছে ও দেখছে। কনস্ট্রাকশন হচ্ছে, অনেক লোকজন এসেছে, প্রচুর আওয়াজ হচ্ছে মেশিনের। তোমার দেখাচ্ছি দাঁড়াও। এই একটু জামা কাপড় মেলা আছে, বুঝতে পারবে না অত ভালো করে। দেখো ওই যে ওখানে বিল্ডিং হচ্ছে, এই যে কনস্ট্রাকশন হচ্ছে, সেই জন্যই গজু বাইরে এত দেখতে ব্যস্ত। ওকে এখন বাইরে বের করে দিলে, মানে খাঁচায় ঢুকিয়ে বাইরে যদি রেখে দিই, ও এখন চুপ করে বসে বাইরের সব ওইসব কাজকর্ম দেখে, লোকজন গেলে দেখে, নাকি গজু? ও গজু এবারে গজু বসে একটু রেস্ট করবে নাকি? হুম